প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমরা আজকে সারা বিশ্ব আজ এক করোন ভাইরাসের সম্মুখে অবস্থান করছি। তো এই ভাইরাস যেহেতু এটা প্রকৃতির দান, এটা নিয়ে তোমরা ভয় পাওয়ার কিছু নাই। সচেতনতায় এটাকে রোধ করা যায়। আমি আশা করব তোমরা সকলেই অপ্রয়োজনে বাড়ির বাহির হবে না এবং সরকারের দেওয়া নিয়ম ও বিধিনিষেধগুলো মেনে চলবে। তো ঠিক আছে, ঘরে বসে থাকি, পড়াশোনা ঠিক মতো চালিয়ে যেতে হবে। তাই আমরা আর দেরি না করে আজকে চেষ্টা করব। আমি সুজন চন্দ্র মণ্ডল, ইউসেফ রাজশাহী টেকনিক্যাল স্কুলের জেনারেল মেকানিক্স ট্রেডের শিক্ষক। আজকে নবম শ্রেণীর জেনারেল মেকানিক্স 2 ট্রেডের ওয়েল্ডিংয়ের মৌলিক ধারণা অধ্যায়টি আমরা আজকে একটু পড়াশোনা করার চেষ্টা করব। আমি তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলছি এবং পড়াটা বুঝে দেওয়ার চেষ্টা করছি। তোমরা গুরুত্ব সহকারে পড়াটা বোঝার চেষ্টা করবে। তো আর দেরি না করে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা চলুন দেখি ওয়েল্ডিং অধ্যায়টা করার চেষ্টা করি। আমরা এখন এই বোর্ডটা ফলো করব। প্রথম অবস্থায় দেখছি এখানে লেখা আছে ওয়েল্ডিংয়ের মৌলিক ধারণা। এই অধ্যায়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, তাই খুব গুরুত্ব দিয়ে অধ্যায়টাকে বোঝার এবং জানার চেষ্টা করব। সর্বপ্রথম আমরা ওয়েল্ডিং কি এইটা জানার চেষ্টা করব, যেহেতু আমাদের অধ্যায়টার নামই হচ্ছে ওয়েল্ডিংয়ের মৌলিক ধারণা। অর্থাৎ ওয়েল্ডিংয়ের যে মৌলিক বিষয়গুলো আছে সেই বিষয়গুলোর উপরে জাস্ট আমরা একটা ধারণা দেব। তো তাহলে সর্বপ্রথম আমাকে জানতে হবে ওয়েল্ডিংটা কি। ওয়েল্ডিংটা হচ্ছে ধাতু জোড়া দেওয়ার একটা প্রক্রিয়া। সংক্ষিপ্তভাবে আমরা যদি বলতে পারি যে মেটালকে জোড়া দেওয়ার যতগুলা পদ্ধতি আছে তার মধ্যে ওয়েল্ডিং হচ্ছে এমন একটা প্রক্রিয়া যার মাধ্যমে মেটালকে স্থায়ীভাবে জোড়া দেওয়া যায়। তবে এর একটা স্ট্যান্ডার্ড সংজ্ঞা আছে। আসলে আমরা এখন একটু সংজ্ঞাটা জানার চেষ্টা করি। এর সংজ্ঞা হচ্ছে দুটি সমজাতীয় অথবা বিশেষ ক্ষেত্রে অসমজাতীয় মেটালকে তাপ প্রয়োগ করে পূর্ণগলিত অবস্থায় চাপ প্রয়োগ না করে এবং অর্ধগলিত অবস্থায় চাপ প্রয়োগ করে স্থায়ীভাবে জোড়া দেওয়ার পদ্ধতিকেই সাধারণত ওয়েল্ডিং বলা হয়। তাহলে ওয়েল্ডিং হচ্ছে স্ট্যান্ডার্ড সংজ্ঞা অনুযায়ী প্রথমে দুইটা সমজাতীয় মেটাল অথবা বিশেষ ক্ষেত্রে অসমজাতীয় মেটালকে পূর্ণগলিত অবস্থায় চাপ প্রয়োগ না করে এবং অর্ধগলিত অবস্থায় চাপ প্রয়োগ করে স্থায়ীভাবে জোড়া দেওয়ার পদ্ধতিটাকেই সাধারণত আমরা ওয়েল্ডিং বলে থাকি। এই ওয়েল্ডিংয়ের একটা বিশেষত্ব হচ্ছে এই জোড়াটা একেবারে স্থায়ী জোড়া হয়, যা হুবহু মেটালের মতোই, যাকে সহজে খোলা বা আলাদা করা যায় না। তো আমরা ওয়েল্ডিং আসলে কোথায় করি, কেন করি সেই সম্পর্কে একটু বলবো। ওয়েল্ডিং সাধারণত দুইটা মেটালকে জোড়া দিয়ে একটা ফ্রেম তৈরি করতে অথবা পাইপ লাইন সংযুক্ত করতে অথবা একটা বড় ট্যাঙ্কি তৈরি করতে আমরা সাধারণত ওয়েল্ডিং করে থাকি। তবে আমরা ছোট বড় বিভিন্ন প্রকার মেটালের মাধ্যমে কাঠামো তৈরি করে ওয়েল্ডিং করে যখন কাঠামো তৈরি করি তখন সেই কাজটাকে সাধারণত ফেব্রিকেশন ওয়ার্ক বলা হয়। তো ওয়েল্ডিংয়ের শ্রেণীবিন্যাস আমরা এখন জাস্ট আসবো। ওয়েল্ডিংয়ের শ্রেণীবিন্যাস। ওয়েল্ডিং প্রথমত তাপ ও চাপ প্রয়োগের উপর ভিত্তি করে সাধারণত আমরা ওয়েল্ডিংকে দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে নন ফিউশন ওয়েল্ডিং আর একটা হচ্ছে ফিউশন ওয়েল্ডিং। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই দুটা গুরুত্বপূর্ণ বিষয়কে আমরা একটু গুরুত্ব দেব। একটা হচ্ছে নন ফিউশন ওয়েল্ডিং আর একটা হচ্ছে ফিউশন ওয়েল্ডিং। এই দুটা বিষয় যদি আমরা ভালোভাবে জানি তাহলে পরবর্তী ওয়েল্ডিংয়ের যে শ্রেণীবিন্যাসগুলো আছে এগুলো বুঝতে আমাদের খুবই সহজ হবে। একটাকে বলা হচ্ছে নন ফিউশন ওয়েল্ডিং। নন ফিউশন মানে অগলন ওয়েল্ডিং, মানে গলবে না, তাপে গলবে না। আর ফিউশন মানে গলন প্রক্রিয়া, গলন পদ্ধতির জোড়ন, অর্থাৎ তাপে সম্পূর্ণভাবে গলে যাবে। তাহলে নন ফিউশনটা হচ্ছে, তাহলে আমরা এটাকে সংজ্ঞায়িত করতে পারি এইভাবে যে
দুটি সমজাতীয় অথবা অসমজাতীয় মেটালকে তাপ প্রয়োগ করে অর্ধগলিত অবস্থায় চাপ প্রয়োগ করে স্থায়ীভাবে জোড়া দেওয়ার পদ্ধতিকে বলা হয় নন ফিউশন ওয়েল্ডিং। আরেকবার বলছি, দুটি সমজাতীয় অথবা অসমজাতীয় মেটালকে অর্ধগলিত অবস্থায় চাপ প্রয়োগ করে স্থায়ীভাবে জোড়া দেওয়ার পদ্ধতিটাই হচ্ছে নন ফিউশন ওয়েল্ডিং। এখানে তাপ প্রয়োগ করতে হবে, পূর্ণগলিত অবস্থা করা যাবে না, এটা হচ্ছে বিশেষ শর্ত। অর্ধগলিত অবস্থায় রাখতে হবে, তারপরে চাপ প্রয়োগ করতে হবে, চাপের মাধ্যমে জোড়া দিতে হবে। সেই পদ্ধতিটা হচ্ছে নন ফিউশন ওয়েল্ডিং। আর ফিউশন ওয়েল্ডিং হচ্ছে গলন প্রক্রিয়া, মানে দুইটি সংজ্ঞাতে আমরা আসবো। দুটি সমজাতীয় মেটাল অথবা বিশেষ ক্ষেত্রে অসমজাতীয় মেটালকে পূর্ণগলিত অবস্থায় চাপ প্রয়োগ করে স্থায়ীভাবে জোড়া দেওয়ার পদ্ধতিকে আমরা ফিউশন ওয়েল্ডিং বলে থাকি। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে নন ফিউশন আর ফিউশন ওয়েল্ডিংয়ের দুটা পার্থক্য সহজেই বের করতে পারি। নন ফিউশন হচ্ছে অর্ধগলিত, তাপের মাধ্যমে পূর্ণগলিত অবস্থায় আনা যাবে না, অর্ধগলিত অবস্থা করে চাপ প্রয়োগ করতে হবে। আর ফিউশন ওয়েল্ডিংয়ে হচ্ছে চাপের মাধ্যমে পূর্ণগলিত অবস্থায় এনে চাপ প্রয়োগ করতে হবে না, চাপ প্রয়োগ না করে স্থায়ীভাবে জোড়া দেওয়ার পদ্ধতিটাই হচ্ছে নন ফিউশন ওয়েল্ডিং। তাহলে আমরা এখান থেকে নন ফিউশন ওয়েল্ডিং এবং ফিউশন ওয়েল্ডিংয়ের পার্থক্য বের করতে পারবো। তারপরে আমরা পারবো হচ্ছে নন ফিউশন ওয়েল্ডিংকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ফোর্জ ওয়েল্ডিং আর একটা হচ্ছে ইলেকট্রিক রেজিস্ট্যান্স ওয়েল্ডিং। ফোর্জ ওয়েল্ডিং মানে চাপ প্রয়োগ করে অর্ধগলিত অবস্থায় চাপ প্রয়োগ করতে হবে, আর ইলেকট্রিক রেজিস্ট্যান্স ওয়েল্ডিং হচ্ছে মেশিনেই চাপটা প্রয়োগ করবে। এটা হ্যামার দ্বারা চাপ প্রয়োগ করতে হয়, আর এটা মেশিনই চাপ প্রয়োগ করে। এটাই পার্থক্য। অর্ধগলিত অবস্থায় এনে ইলেকট্রিক রেজিস্ট্যান্স ওয়েল্ডিংটা মেশিনেই চাপ প্রয়োগ করবে। তো এখানে আমরা নন ফিউশন ওয়েল্ডিংয়ের আবার শ্রেণীবিন্যাস দেখানো হয়েছে। ইলেকট্রিক রেজিস্ট্যান্স ওয়েল্ডিং আবার 6 প্রকার, অর্থাৎ এই ওয়েল্ডিংটাকে আবার 6 ভাগে ভাগ করা হয়েছে। তার মানে হচ্ছে যে এইখানে যে ওয়েল্ডিংগুলোর নাম দেওয়া আছে, প্রত্যেকটা ওয়েল্ডিংয়ে মেটালকে পূর্ণ গলন অবস্থায় নিয়ে আসা যাবে না, এটা হচ্ছে প্রধান শর্ত। যেহেতু এটা নন ফিউশন ওয়েল্ডিং এর পর্যায়ভুক্ত, সেহেতু এইখানের 6 প্রকার যে ওয়েল্ডিংয়ের নাম দেওয়া আছে, প্রত্যেকটা ওয়েল্ডিং হবে মেটালকে অর্ধগলিত অবস্থায় এনে চাপ প্রয়োগ করতে হবে। আর পরবর্তী স্টেজে যে ফিউশন ওয়েল্ডিংয়ের শ্রেণীবিন্যাস দেখানো হয়েছে, সেইখানে 4 প্রকার ওয়েল্ডিংয়ের শ্রেণীবিন্যাস দেখানো হয়েছে। এখানে মেটালকে পূর্ণগলিত অবস্থায় চাপ প্রয়োগ ছাড়াই মেটাল অটোমেটিকভাবে জোড়া লাগবে। এটাই হচ্ছে ফিউশন এবং নন ফিউশনের পার্থক্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা ইলেকট্রিক রেজিস্ট্যান্স ওয়েল্ডিংয়ের শ্রেণীবিন্যাসগুলোর নাম দেখব এবং পরবর্তীতে এগুলা বিস্তারিত করব, জানার চেষ্টা করব। স্পট ওয়েল্ডিং 1 নম্বর, 2 নম্বর হচ্ছে সিম ওয়েল্ডিং, 3 নম্বর হচ্ছে প্রজেকশন ওয়েল্ডিং, 4 নম্বর হচ্ছে ফ্ল্যাশ ওয়েল্ডিং, 5 নম্বর হচ্ছে অফসেট ওয়েল্ডিং, আর 6 নম্বর হচ্ছে পারকুশন ওয়েল্ডিং। এই 6 প্রকার ওয়েল্ডিংয়ে মেটালকে অর্ধগলিত করা হয় এবং চাপ প্রয়োগ করা হয়। আর ফিউশন ওয়েল্ডিং, যেহেতু ফিউশন মানে গলন ওয়েল্ডিং প্রক্রিয়া, তাই আমরা এখানে দেখব 4 প্রকার ফিউশন ওয়েল্ডিংয়ের নাম দেওয়া আছে: গ্যাস ওয়েল্ডিং, টিগ ওয়েল্ডিং, ইলেকট্রিক আর্ক ওয়েল্ডিং আর মিগ ওয়েল্ডিং। তো এখানে গ্যাস ওয়েল্ডিং, ইলেকট্রিক আর্ক ওয়েল্ডিং, টিগ ওয়েল্ডিং আর মিগ ওয়েল্ডিং, এই 4 প্রকার ওয়েল্ডিং মেটালকে পূর্ণ গলন অবস্থায় নিয়ে এসে অটোমেটিকভাবে জোড়া লাগাতে সাহায্য করে। এখানে মেটালের গলন অবস্থা তরলীকৃত হতে হবে আর কি, দুইটা মেটালের অবস্থানটা তরলীকৃত হতে হবে, তাহলে অটোমেটিকভাবে জোড়া লাগবে। আর এই প্রত্যেকটা ওয়েল্ডিং প্রক্রিয়া আমরা পরবর্তীতে বাস্তবে প্র্যাকটিক্যাল করে দেখতে পারবো, আমাদের ওয়ার্কশপ আছে। কিন্তু তোমরা যেহেতু করোনার কারণে আমরা ওয়ার্কশপ খুলতে পারছি না, তোমরা ইউটিউবে সার্চ দিয়ে প্রত্যেকটা ওয়েল্ডিং প্রক্রিয়া দেখে নিতে পারো। তারপরে হচ্ছে ইলেকট্রোডের ধরন অনুযায়ী ইলেকট্রোড আবার 2 প্রকার। আমরা যে ওয়েল্ডিং করি, এই ওয়েল্ডিংয়ে দুইটা মেটালের পাশে আরেকটা তৃতীয় মেটালকে সম্পূর্ণভাবে গলিয়ে জোর স্থানে প্রয়োগ করা হয়, সেই তৃতীয় মেটালটাকে ইলেকট্রোড বলা হয়। এই ইলেকট্রোডের ধরন অনুযায়ী
আবার ওয়েল্ডিংকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে আর্ক ওয়েল্ডিং, আর একটা হচ্ছে কার্বন আর্ক ওয়েল্ডিং, আর একটা হচ্ছে মেটাল আর্ক ওয়েল্ডিং। তো এইখানে বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কার্বন আর্ক ওয়েল্ডিংয়ে ইলেকট্রোডটা সম্পূর্ণভাবে ইলেকট্রোড গলে না, কিন্তু মেটাল আর্ক ওয়েল্ডিংয়ের ক্ষেত্রে ইলেকট্রোডকে সম্পূর্ণভাবে গলন করা হয়। এটাই কার্বন আর্ক এবং মেটাল আর্ক ওয়েল্ডিংয়ের পার্থক্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে এইখানে যে বিষয়টা শিখলাম, ওয়েল্ডিং কাকে বলে, ওয়েল্ডিং কোথায় ব্যবহার করা হয়, ওয়েল্ডিংয়ের সংজ্ঞা, ওয়েল্ডিংয়ের শ্রেণীবিন্যাস, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। ব্রড প্রশ্নের বিষয়ে এই প্রশ্নগুলো থাকে। তারপরে হচ্ছে বিভিন্ন প্রকার ওয়েল্ডিংয়ের নাম, ফিউশন এবং নন ফিউশন ওয়েল্ডিংয়ের সংজ্ঞা, এবং ফিউশন আর নন ফিউশন ওয়েল্ডিংয়ের শ্রেণীবিন্যাস, ফিউশন এবং নন ফিউশন ওয়েল্ডিংয়ের পার্থক্য। তারপরে শিখলাম কি ইলেকট্রোডের ধরন অনুযায়ী ওয়েল্ডিংয়ের প্রকারভেদ, কার্বন আর্ক ওয়েল্ডিং এবং মেটাল আর্ক ওয়েল্ডিংয়ের পার্থক্য। কার্বন আর্ক ওয়েল্ডিংয়ে ইলেকট্রোড ক্ষয় হয় না, কিন্তু মেটাল আর্ক ওয়েল্ডিংয়ে ইলেকট্রোড ক্ষয় হয়। এটাই মূল পার্থক্য। এটাই তোমাদের খুবই ইম্পর্টেন্ট একটা অধ্যায়। তোমরা গুরুত্ব দিয়ে পড়াটা শুনেছ। আশা করি গুরুত্ব দিয়ে কয়েকবার পড়াটা শুনলেই তোমরা আয়ত্ত করতে পারবে। তো থ্যাংক ইউ। আজান নয়, ভালো থাকো সবাই।